টাওয়ার থেকে বাকি আসতেছে। বৃষ্টি হওয়াতে এত সুন্দর ক্লিন হয়েছে সব কিছু। হ্যাঁ, গ্রিনটা ক্লিন লাগে আপু, অনেক জোস লাগছে। কিচ্ছু নাই, হ্যাঁ, এই জন্য একদম চকচক। দেখো বাবু পাহাড়ের দিকে কাঁঠালের সিজন না, কাঁঠাল সব পেকে পেকে। ওয়াও, এখান দিয়ে হেঁটে আসতেও ভালো লাগবে, কিন্তু অনেক দূর, ওটা অনেক বড়, তো হেঁটে হেঁটে আসলে কভার করা মুশকিল। হাস হাস চলে আসছি। ওগুলো দূরে দূরে, এক একটা থেকে আরেকটা রিসর্টগুলো বেশ দূরে দূরে। হ্যাঁ, অনেক মানে জোশ লাগে, রিল্যাক্স থাকলা, ঘুরলা সকালে উঠে। এইখানে অনেক এক্সপেন্সিভ, অনেক। এখানে না 24, নর্মাল 24 আছে, আরও কি কি আমি দেখলাম না স্যার তখন দেখাচ্ছিল, বলতেছিল স্যার যে এত কেন এখানে এত। নিঘাতাপুরে তো ছিল, ওদেরকে জিজ্ঞেস করি ওরা কত প্যাকেজে ছিল। নিঘাতাপু বলো না ছিল। না হরিণ কই কই, এটা জু, ও পিছে জু। এদিকে আসবো না পপি, হেঁটে হেঁটে এদিকে জুয়ের ওখানে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে ধরতেছি দেখো পুরাটা আমি নিয়ে আসছি না, সব জায়গাটাই সুন্দর, মানে প্রত্যেকটা অ্যাঙ্গেলই সুন্দর লাগছে।